প্রেসার কম, মাইলেজ কম বা স্প্রে অনিয়মিত? সমাধান এখানে। পরিচয় করিয়ে দিচ্ছি BS6 ফুয়েল পাম্প টেস্টার কিট। বিশেষভাবে ডিজাইন করা হয়েছে BS6 2 চাকার জন্য। সরাসরি 12 ভোল্ট গাড়ির পাওয়ার থেকে চলে। সকল প্রধান ব্র্যান্ডের সাথে মানানসই, হাই পারফরমেন্স ফুয়েল পাম্প এবং ইনজেক্টর কিট সহ সহজ সমাধান। সঠিক ডায়াগনোসিস, আপডেটেড ডিলারশিপ এবং সেরা দামের জন্য যোগাযোগ করুন। প্রেস্টিজ ইন্ডাস্ট্রিজ, বিশ্বাসের নাম।